দিচ্ছি। থ্যাংক ইউ। খোলাই আছে। থ্যাংক ইউ সো খুব পছন্দ হয়েছে। থ্যাংক ইউ। আমি Dear sister, you are such a special person in my life and the dearest sibling I could have ever wished for. Your support, wisdom and guidance over the years have all meant the world to me. Thank you for all that you have done for me. Very much. Wishing you a very happy birthday. Thank you. Here I have some cases. Thank you. Thank you. Thank you. এদিকে দেখ, ইনি এদিকে দেখ। মার্কা বলতে হবে না। ভাই এটা আগে কথা। আরে ভাই এটা আগে। তাড়াতাড়ি সময় চুল শুকাতে কাজে লাগে। হেয়ার ড্রায়ার। Thank you. হেয়ার ড্রাই করতে হেয়ার ড্রায়ার। Thank you so much. এটা আমি হয়। তুমি হবে না। A photo frame. Wow. দাদা ফটোগুলো পাঠিয়ে দেন। Yes, করছি। এটা তুই কবে পাবে? রাত জেগে পড়ার জন্য। রাত থেকে পড়ার জন্য সামনে এক্সাম তো। মানে এক্সাম এই শেষ হয়েছে। না আমার আসছে। আবার আসছে। মানু গানের আন্টি ওইটা আমি আজকে এসে গাচ্ছি। অ্যানালগ অ্যানালগ এক্সামে অ্যানালগ আছে করতে হয় কারণ এটা আমাদের এগুলো আলাদা। এক্সামে আমাদের ডিজিটাল আছে ডিজিটাল আছে অ্যানালগ অ্যানালগ অ্যানালগটা থ্যাংক ইউ। চলো এবার আপনি আচ্ছা ফুল রেস্টুরেন্ট থেকে পেয়েছি। আমার রেস্টুরেন্ট আজকে আসেনি। একটু কাজ আছে বলে বাট থ্যাংক ইউ সো মাচ। এখন তোমাদেরকে ছোট্ট করে মামার বাড়ির একটা হোম ট্যুর দিয়ে দিই, চলো। তো এখান দিয়ে হচ্ছে এন্ট্রি, এটা মেন গেট না, এটা বারান্দার ভিতর দিয়ে একটা গেট। আর এখান দিয়ে গিয়ে হচ্ছে প্রথমের ঘরটা দেখতেই পাচ্ছ, এটা মামার অফিস। মামা হচ্ছে LIC এজেন্ট। আর তো মামার অফিস হচ্ছে ঘরের সাথেই। মামার অফিস দিয়ে গিয়ে তারপরে দেখতেই পাচ্ছ এখানে রয়েছে ডাইনিং প্লেস। আর এই রুমটা হচ্ছে মামার রুম। আর তখন ঘরে অনেক লোক বসেছিল, তাই ভালো করে আর ফুল ভিডিওটা করে নিই। আর এই দেখতে পাচ্ছ অলরেডি সবাই খেতেই বসে পড়েছে টেবিলে। আর এই রুমটা হচ্ছে আর একটা রুম, এই ঘরটাতে দিদা আর বোন দুজনে একসাথেই থাকে। আর ওদিকে যেখানে মাম্পি রয়েছে ওখানে রয়েছে বাথরুম, তার পাশেই রয়েছে কিচেন। আর দেখতেই পাচ্ছ কিচেনের পাশে রয়েছে সিঁড়ি, আর সিঁড়ির নিচে দিয়ে হচ্ছে এটা মেন গেট। তবে চলে এসেছি ছাদে। এই যে দেখো দূর দিয়ে দেখা যাচ্ছে একটা মালগাড়ি যাচ্ছে, ওখান দিয়ে আমাদের ট্রেন লাইন গেছে। আর ডাঁটা গাছটা দেখো, এত ডাঁটা ভর্তি, পাতা নেই, ডাঁটায় ভর্তি। আমাদের এখানে তো ডাঁটা গাছ বিলুপ্ত হয়ে গেছে। তো দূর দিয়ে ট্রেন যাচ্ছে। পাশেই একটা পুকুর আছে, এই পুকুরে আমাদের মাছের চাষ হয়। এখন মনে হয় হচ্ছে না, আমি ঠিক জানি না, কারণ পুকুরে এখন পানায় ভর্তি দেখতে পাচ্ছি। অনেক বড় বড় মাছের চাষ করে মামার এই পুকুরে। আর এদিকে চলছে ফটোশ্যুট। বুবাই কাকাকে পেয়ে কেউ ছাড়ছে না ফটো তুলতে। আর এখানে রান্না হচ্ছিল, অলরেডি সব রান্না হয়ে গেছে, সেগুলো নিচে নিয়ে চলে যাওয়া হয়েছে। আর তখন শুধু টোপসে ফ্রাইটা ভাজা হচ্ছিল, কারণ ওটাতে গরম চাই। ভয় পাচ্ছি। তুমি কেক খেয়েছো? তোমাকে কেক দিয়েছে? তোমার ভাত খাওয়া গেছে? ভাত খেয়েছো? খাওয়া গেছে? আমার খুব ভালো লাগছে, খুব মজা হচ্ছে। অনেকদিন পর একসাথে সবাই একসাথে হয়েছি, সেটাতে বেশি মজা হচ্ছে।
আর এখানে দেখো পুচকি বাবিকে খাইয়ে দিতে হচ্ছে। ও তো খেতেই চাইছিল না, যখন ওকে বলেছে ইউটিউবে ভিডিও দেওয়া হবে তখন কিন্তু ও খাওয়া শুরু করেছে। এটা তো কারা গো? কি গো? কি না কি খাবে? আরে শ্রীবাল্লি সামে আর একটা কি জানো উগারটা বাবা সকালে যেটা চলছিল মায়ার সামনে। খাবার পর চারজনে রাস্তায় হাঁটতে বেরিয়েছিলাম। বুবাই কাকা চা খেতে নিয়ে যাওয়ার নাম করে আমাদেরকে ফুড প্লাজাতে নিয়ে চলে গেছে। আমরা তো খুবই খুশি, কারণ এটা একটা এক্সট্রা পাওনা রইলো আমাদের জন্য। আমরা ফটো তুলতে এমনি ভালোবাসি, আর কোথাও ঘুরতে যাওয়া মানে সেখানে ফটো তুলতে পারবো এটা ভেবেই আমরা বেশি খুশি হয়ে গেছি। তো দেখতেই পেলে মাম্পি বাগানে নাচতে আরম্ভ করে দিয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই একবার ফুড প্লাজার চারপাশটা ভালো করে। এখানে এসে গেছে আমাদের কফি, আর ওখানে কাকিমা করছে রিল ওর ইনস্টাগ্রামে। আর এই হচ্ছে সেই বিখ্যাত কফি যেটা এত তেতো ছিল, এত আমরা চিনি দিয়ে তাও আমরা খেতে পারিনি। খুবই কষ্ট করে খেতে হয়েছে, টাকা দিয়ে কেনা, নষ্ট তো করবো না। আর এই কফিকে মাম্পির কী হচ্ছে তোমাদেরকে বলি, আমি জানি এটা দেখার পর মাম্পি আবার এক্ষুনি আসবে আমার কাছে ঝগড়া করতে। এই কফি খাওয়ার পরে মাম্পিকেই দিয়েছে প্রকৃতির ডাক। তো গাড়িতে কোনো রকমভাবে কন্ট্রোল করে তারপর মামার বাড়িতে গিয়ে আগে ছুটে চলে গেছে ও ওয়াশরুমে। তোমরা কে কে এরকম আছো আমাদের মতো অবশ্যই কমেন্ট করে জানাবে, যারা ঘুরতে গিয়ে হাজার ফটো তোলে, ফটো তোলার পর গ্যালারি ভর্তি হয়ে যায়, তারপরেও মনে হয় একটাও ফটো ভালো হয়নি। আর সত্যি কথা বলতে আমরা ঘুরতে যেতে খুব ভালোবাসি, চাই সেটা যেখানেই হোক, কোনো রেস্টুরেন্ট হোক বা কোনো পুকুরের পাড় হোক বা যেখানেই হোক, আমরা ঘুরতে যেতে ভালোবাসি। ঘুরতে গিয়ে আমরা সেখানে এনজয় করতে ভালোবাসি। খাওয়ার থেকে বড় কথা হচ্ছে আমাদের ঘুরতে যাওয়া, সেখানে মজা করাটা। তো তোমরাও কারা কারা আমাদের মতো এরকম ভালোবাসো অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাবে।
তো যাই হোক, অনেক কষ্ট করে শেষ হয়েছে আমাদের সেই বিখ্যাত কফি। সত্যি বলতে দুপুরে এত বেশি চাপ খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো, তারপর আমরা দই খেয়ে বেরিয়েছিলাম। আর কফিটা খাওয়ার পরে মনে হচ্ছিলো আমরা যদি কোল্ড ড্রিঙ্কস খেতাম তাহলে হয়তো বেশি ভালো হতো, কিন্তু কিছু করার নেই, নিয়ে তো ফেলেছি। আর বউয়ের কাকা তো খেলোই না, পুরো নষ্ট করলো। আমরা তিনজনে কোনো রকম কষ্ট করে জোর করে খেতে হয়েছে। তো চলো এবার বেরিয়ে পড়ছি এখান থেকে। আর এই যেখানে মাম্পিকে দেখো, আমি ক্যামেরা অন করলে জানি না কীভাবে ওভাবে আমি ফটো তুলছি, যেন ফটো তোলার মতো করেই পোজ দিতে আরম্ভ করে দেয়। কদিকে চলে এসেছি মামার বাড়ি, এখান থেকে এখন বাড়ি যাবো সোজা। তো তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখা। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তার সাথে তোমাদের সাথে শেয়ার করলাম কয়েকটা ফটো। তোমরা যারা যারা ব্লগটা এতদূর দেখেছো নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে, তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো। তোমরা লাইক করতে খুব কিপটেমি করছো, একদম লাইক করছো না। প্লিজ আমি আজকে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আজকে একটা লাইক করে দিয়ে যেও। আর যারা যারা আমার চ্যানেলে আজকে প্রথম এসেছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো অন্যদিন দেখা হবে অন্য ব্লগের সাথে। ততদিন তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।